আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, হাউ আর এভরিবডি। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শেখার জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক হচ্ছে পশু পাখি ও জীবজন্তু সম্পর্কে আরবি ভাষা শিখুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। আরবিতে দিক, বাংলায় মোরগ, ইংরেজিতে কক। আরবিতে দিজাস, বাংলাতে মুরগি, ইংরেজিতে হ্যান। আরবিতে দিজাস, বাংলাতে মুরগি বা মুরগির মাংস বলা হয়ে থাকে এবং ইংরেজিতে চিকেনও বলা হয়ে থাকে। আরবিতে ফারাসা, বাংলাতে প্রজাপতি, ইংরেজিতে বাটারফ্লাই। আরবিতে গারাব, বাংলাতে কাক, ইংরেজিতে ক্রো। আরবিতে নামলা বা নামল, বাংলাতে পিঁপড়া, ইংরেজিতে অ্যান্ট। আরবিতে সামাক, বাংলাতে মাছ, ইংরেজিতে ফিশ। আরবিতে বাকারা, বাংলায় গরু, ইংরেজিতে কাউ। আরবিতে হিসান, বাংলাতে ঘোড়া, ইংরেজিতে হর্স। আরবিতে গানাম, বাংলাতে ছাগল, ইংরেজিতে গট। আরবিতে গানাম, বাংলাতে ছাগল, ইংরেজিতে গট। আরবিতে আসাদ, বাংলাতে সিংহ, ইংরেজিতে লায়ন। আরবিতে হামার বা হুমার, বাংলাতে গাধা, ইংরেজিতে ডানকি। আরবিতে জামাল, বাংলাতে ওট, ইংরেজিতে ক্যামেল। আরবিতে ফিল, বাংলাতে হাতি, ইংরেজিতে এলিফ্যান্ট। আরবিতে কালফ, বাংলাতে কুকুর, ইংরেজিতে ডগ। আরবিতে কের্ত, বাংলাতে বানর, ইংরেজিতে মানকি। আরবিতে বাগল, বাংলাতে গাদি বা খচ্চর, ইংরেজিতে মিউল। আরবিতে হাইওয়ান, বাংলাতে পশু, ইংরেজিতে অ্যানিম্যাল। আরবিতে দুপ, বাংলাতে বালুক, ইংরেজিতে বিয়ার। আরবিতে জেমুস, বাংলাতে মহিষ, ইংরেজিতে বুফালো। আরবিতে বাওত বা বাউদা, বাংলাতে মশা, ইংরেজিতে মসকিউটো। আরবিতে আরনাফ, বাংলাতে খরগোশ, ইংরেজিতে রেবিট। আরবিতে খিঞ্জির, বাংলাতে শূকর, ইংরেজিতে পিক। আরবিতে নেমুর, বাংলাতে বাঘ, ইংরেজিতে টাইগার। আরবিতে তাইর, বাংলাতে পাখি, ইংরেজিতে বার্ড। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর কোন কোন ভিডিও পেতে চান তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো ভালো কমেন্টই আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। আপনাদের জন্য এই কষ্ট করা। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে করে আমাদের নেক্সট টিউটোরিয়াল আপনারা অটোমেটিক পেতে পারেন। আজ আর নয়, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।